সবাইকে আজকে আমরা শিখবো ভেন্টিলেটর মেশিনের সাহায্যে একজন ল্যাব সাপোর্ট পেশেন্টকে কীভাবে নেবুলাইজেশন দেওয়া হয়। আমার হাতে যেটা দেখছেন এটার নাম নেবুলাইজার টিপিস। তো এটা আমরা ভেন্টিলেটর মেশিনে লাগিয়ে নিয়েছি। এটার মাথাটা খুলে নিয়ে দেন আমরা উইন্ডাল প্লাস এখানে একটু নিয়ে নিলাম, দেন আবার মাথাটা আবার লাগিয়ে নিলাম। এখন আমরা মেশিনে গিয়ে ফাংশনে যাব, গিয়ে নেবুলাইজেশনটা অন করে নিব। দেন আমরা পেশেন্টের কাছে চলে যাব। পেশেন্টের মুখে দেখেন এটি টিউব আছে। আমরা এখান থেকে এইচএমই ফিল্টারটা খুলে নিব এবং নেবুলাইজার টিপিসটা এক সাইডে লাগিয়ে নিলাম এবং অপোজিট সাইডে ভেন্টিলেটর যে সার্কিট আছে তার অপোজিট সাইডে আরেক দিক লাগিয়ে নিলাম। এখন আমরা মেশিনে চলে যাব। মেশিন থেকে নেবুলাইজারটা অন করে দিলে হয়ে যাবে।